এই অভিজিৎ নাই? হ্যাঁ, কে? আনিস সাহেব নাকি? হ্যাঁ। বাড়ি কেমন আছিস? হ্যাঁ দাদা, ভালো আছি। তা এতদিন কোথায় ছিলি? ছিলাম বিদেশা। কি করতে গেছিলি? গেছিলাম প্রেম করতে। কতদিন আগে গেছিলি? গেছিলাম 3 মাস। এতদিন কেটেছিলি? এতদিন কাজ করছিলাম। তাই নাকি? হ্যাঁ বাবা। যাক, ভালো কথা। তুমি কি করো দেশে? এই কাজ করি না। তুমি বেকার নাকি? হয়।